राष्ट्रभाषा समाचार बराक वार्ता में आप सबका हार्दिक स्वागत है। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। करीमगंज जिले के शिवबाड़ी रोड क्षेत्र में स्थित शिव मंदिर में हुई चोरी की वारदात, लगभग 20,000 रुपए उड़ा ले गए चोर गिरोह। धोलाई विधानसभा केंद्र के लालापुर क्षेत्र में लालापुर पुलिस ने जब्त किया लगभग 50 रुपए यूरिया सर, गिरफ्तार किया नियासुद्दीन लश्कर नाम के 30 वर्षीय तस्कर। कोया चाय बागान में विध्वंसी अग्निकांड के चलते रात का नेल बना डिप्टी मैनेजर का बंगला, इलाके में छाए आतंकी माहौल। आने वाले 7 नवंबर से 10 नवंबर तक युवा समाज को नशे से परे रखने के प्रयास में आयोजित होगा एमएलए का फुटबॉल प्रतियोगिता, पत्रकार समूह से दिया गया विस्तृत जानकारी। हिंदू एडवोकेट फोरम के कार्यकर्ताओं को दुख से FKJGP संगठन को रद्द किए जाने के मांग पर तथा कार्यकर्ताओं को गिरफ्तार के मांग पर कछार के जिला उपायुक्त को दिया गया स्मारक। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। बराघाटी के करीमगंज जिले में वक्त के साथ साथ चोरी की वारदात बढ़ता ही जा रहा है। विभिन्न धार्मिक प्रतिष्ठानों में अक्सर चोरी की वारदात होता नजर आ रहा है। कुछ ऐसे ही माहौल के चलते करीमगंज जिले के शिवबाड़ी रोड क्षेत्र में स्थित शिव मंदिर में चोरों ने हमला बोला और जिसके चलते लगभग 20,000 रुपए लेकर फरार हो गए। दुर्गा पूजा व काली पूजा के प्रणामी के पैसे तथा प्रणामी के पैसे के जो बक्सा था उसे भी चोर गिरोह उठा ले गए। यूं तो CCTV फुटेज में पूरे वारदात का नजारा लोगों ने जमकर लुफ्त उठाया, लेकिन चोर की गिरफ्तारी में पुलिस प्रशासन अब तक कोई अहम भूमिका नहीं निभा पाई है। करीमगंज सदर पुलिस इस क्षेत्र में जाल बिछाकर चोर की पकड़ने की प्रयास में इन दिनों जुटा हुआ है। কালকে রাত্রে মন্দিরে যে আমাদের যে ছোট একটা মন্দির শিবের মন্দির আছে এই মন্দির থেকে প্রণামী বাক্স এবং শিকল এই মন্দিরটার লোক ছিল তালা মারা ছিল এটা ভেঙে আপনার এই শিকল সব ভেঙে এই প্রণামী বাক্সটা নিয়ে যায়। তারপরে সকালে এখানে একটা প্রণামী বাক্স বাইরে একটা প্রণামী বাক্স ছিল এই প্রণামী বাক্সটা দুটা প্রণামী বাক্সরা নিয়ে যায়। অনুমানিত এটা আমাদের দুর্গাপুজো কালীপুজোর পুরা
ইয়েটাই ছিল আমাদের তো ধারণা প্রায় 15-20 হাজার টাকা মতো থাকবে এখানে। আমাদের যখন সন্দেহ নেই আমরা পুলিশকে দেখেছি, পুলিশ এসে পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশে আমাদেরকে বলে তোমরা একটা সাসপেক্ট করেছেন, ওনারা যত সত্তর পারেন ওনার অ্যাডাস করবেন। যেহেতু সিসি ক্যামেরা ফুটেজ থেকে ওদের আমাদের পুলিশের একটা সন্দেহ তারা করেছে। बराघाटी के कोहिया चाय बागान में विध्वंस अग्निकांड के चलते डिप्टी मैनेजर का बंगला पूरी तरह राख का ढेर बन गया। बिजली के शॉर्ट सर्किट के चलते हुए अग्निकांड के तहत पूरा घर राख का ढेर बन गया। घर के लोग कोई स्रोत बाहर निकल पाए, लेकिन घर के कोई भी सामान अहम तौर पर निकाला नहीं जा सका। हालांकि अग्निपापक वाहन इस क्षेत्र में पहुंच ही नहीं पाया। लोगों के आंखों के सामने ही लगभग 1.5 घंटे तक पूरा बंगला आग के लपेट में रहा और पूरा बंगला राख का ढेर बन गया। इस बेहद हालात को देखते हुए लोगों में केवल हाहाकार का माहौल ही देखने को मिला। घर के भीतर क्यों ना করো कछा जिले के धोलाई विधानसभा केंद्र के मिजराम क्षेत्र में एक ट्रक से पुलिस प्रशासन ने खुफिया सूचना के आधार पर रूटीन तलाशी के चलते 50 बैग यूरिया सार जब्त किया है और ट्रक के चालक नियासुद्दीन लश्कर को गिरफ्तार किया है। सूत्र के अनुसार सोमवार रात को मिनी ट्रक में यूरिया सार पचार के जाने के दौरान नागा चेकिंग के तहत सिलचर के ओर से आ रहे मिजोराम जाने वाले ASARECE 1498 नंबर के इंट्रा मिनी ट्रक को रोक कर लालापुर पुलिस ने जब इस संदर्भ में कार्रवाई व छानबीन की तो 50 बैग यूरिया सार उन्हें मिला और इस क्षेत्र में बड़े पैमाने पर अक्सर खाद की सरबराह किए जाने के आरोप के तहत इन सामानों को जब्त किया गया। अवैध तौर पे यूरिया सार मिजोराम क्षेत्र में सरबराह किया जा रहा है जो कि मिजोराम से होते हुए म्यांमार पहुंच जाता है। सार सिंडिकेट के चलते पूरे बराघाटी में करोड़ों रुपए का व्यापार तो होता है, लेकिन बराघाटी तथा असम के कई क्षेत्र में खाद के अभाव से किसान फसल उगाने में भी नाकाम होते हैं। और नहीं देखता उधर सार नाम है। ओबो मंदा से उठ आगे तो उठ ही से ओबो देना करो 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 ओबो भूल कर लेना तो चल ओबो भूल बना ले एक बुझे हां हां
सिलचर में पहली बार एमएलए कप 2022 आयोजित किया जा रहा है। एक पत्रकार सम्मेलन के जरिए जानकारी दिया गया कि वार्ड भित्तिक क्रिकेट प्रतियोगिता के साथ साथ इस दिन एमएलए कप फुटबॉल प्रतियोगिता भी आयोजित किया जाएगा। मुद्दे को लेकर एक पत्रकार सम्मेलन के जरिए संगठन के कार्यकर्ताओं ने विस्तारित जानकारी दी। उनका कहना था कि क्रीड़ा के जरिए ही लोगों को नशा मुक्त जीवन दिया जा सकता है। नशे से परे रहकर क्रीड़ा के क्षेत्र में अहम तौर पर उभर कर आने के लिए सभी को अपील किया गया। इस दिन इस क्रिकेट प्रतियोगिता को लेकर आयोजक कार्यकर्ताओं ने विस्तारित जानकारी भी दी। पत्रकार सम्मेलन में विधायक दीपायन चक्रवर्ती वधु सहस्त्रीगण भी मौजूद थे। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি জয়দীপ দাস আপনাদের সবাইকে আহ্বানের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে আজকে এখানে আমাদের আমন্ত্রণ করার পেছনে কারণটা হচ্ছে গিয়ে আমরা এই বছর ইন্টার ওয়ার্ল্ড এমএলএ কাপ অর্গানাইজ করেছি, ক্রিকেট টুর্নামেন্ট। যে ক্রিকেট টুর্নামেন্টটা শুরু হতে চলেছে 7th November থেকে আর এটা গিয়ে শেষ হচ্ছে গিয়ে 13th November সানডেতে, যেখানে মধ্যে 28টি ওয়ার্ড থেকে 28টি টিম আসবে, 28টি টিম কম্পিট করবে। আর আমরা আমাদের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয়ের সাপোর্ট নিয়ে, ওনার সাপোর্টে আমরা এই এমএলএ কাপটা স্টার্ট করেছি। আমরা অর্গানাইজিং যে টিমটা আমরা হচ্ছে আহ্বান, আমরা একটা এনজিও। এই এনজিওটি এস্টাবলিশ হয়েছিল 2019 সালে। 2019 সালে এনজিওটি এস্টাবলিশ হওয়ার সময় আমাদের আজকের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় তখন আমাদের সাথে ছিলেন। ওনার উদ্যোগে তখন আমরা 28টি ওয়ার্ডের মধ্যে প্ল্যান্টেশন ড্রাইভ করেছিলাম। প্ল্যান্টেশন ড্রাইভের মধ্যে আমরা গাছ লাগিয়েছিলাম পুরো 28টি ওয়ার্ডের মধ্যে নানান জায়গায়। তারপরে 2020 কারগিল দিবসে আমরা ক্লথ ডিস্ট্রিবিউশন করি, দুর্গাপূজাতে আমরা ডাস্টবিন ডিস্ট্রিবিউশন করি পূজা প্যান্ডেলগুলোতে, এবং 2022 ফ্লাডে আমরা পানীয় জল ডিস্ট্রিবিউশন করেছি লোকের ঘরে ঘরে গিয়ে। এগুলোকে ছোটো ছোটো কিছু কাজ আমি তুলে ধরলাম। আর তাছাড়া যে এই যে ক্রিকেট টুর্নামেন্টটা এবার হতে চলেছে, যেটা 7 তারিখ থেকে শুরু হতে চলেছে, সেটার ব্যাপারে এটার উপর আলোকপাত করবেন আমাদের সেক্রেটারি শ্রী স্বর্ণদীপ ঘোষ। আমি আহ্বানের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদের সম্মুখে বিস্তৃতভাবে আহ্বানের সেক্রেটারি, আহ্বানের ট্রেজারার, আমার সব পাশে বসে আছে স্বর্ণদীপ আপনাদেরকে বিস্তৃতভাবে বলেছে এই টুর্নামেন্টের ব্যাপারে। তো আমার বাঁ পাশে রয়েছেন আহ্বানের সভাপতি দেবব্রত চক্রবর্তী, যাকে আমরা বুবাই বলে জানি, আর বাকি যারা রয়েছেন সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন স্বর্ণদীপ। আমি প্রথমেই আহ্বান এনজিও তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, যে উদ্দেশ্য নিয়ে আজকের দিনে এই টুর্নামেন্টটা আপনারা শুরু করেছেন। আপনারা শুনেছেন যে অ্যান্টিডাক মুভমেন্ট, আজকে অসমের সম্মানিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার আসার পর থেকে পরের দিন থেকে গোটা রাজ্যে এই কাজ চলছে। আর পুলিশ প্রশাসন দিনের পর দিন এই রাজ্যকে কী করে নেশামুক্ত রাজ্য গড়ে তোলা যায় তার জন্য এই কাজ করছেন। আর তার সাথে বিভিন্নভাবে বিভিন্ন এনজিও, বিভিন্ন ক্লাব, ওনারাও এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করছেন। তার জন্য আহ্বান আজকের দিনে এগিয়ে আসছে এই কাজে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি শুধু আপনাদের মাধ্যমে, সম্মানিত সকল আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, আমি 28টি ওয়ার্ডের সকল প্রাক্তন পৌর কমিশনার, 28টি ওয়ার্ডের সকল জনসাধারণের কাছে করজোড়ে আবেদন রাখতে চাই যে এই যে ছেলেরা আহ্বানের মাধ্যমে তাদের যে চিন্তাধারা নিয়ে এই কাজকে শুরু করেছেন, তাদেরকে আপনারা আন্তরিকভাবে আপনারা সাপোর্ট করবেন। সেটা যে কোনো সাপোর্ট হতে পারে, আপনারা জানেন যে কোনো কাজ করতে হলে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে, সেই ব্যাপারে আপনারা কেউ প্রাইজ মানি দিতে পারেন, কেউ কোনো ট্রফি তুলে দিতে পারেন। আপনারা লক্ষ্য করেছেন যে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে কোনো কেউ কাজে যদি হাত দেয় তাকে অনুপ্রাণিত করার জন্য
তাকে উৎসাহ প্রদান করা। তো এই উৎসাহ তাদেরকে আপনারা প্রদান করবেন। আর আমি বলবো যে শ্বশুরে এসে এই যে সাত দিন থেকে তেরো দিন, এই যে সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই যে সাত দিনের, এই সাত দিন আপনারা শ্বশুরে এসে এখানে খেলা উপভোগ করবেন আর তাদেরকে সকলকে প্লেয়ারকে উৎসাহ দান করবেন। তাহলেই আজকের দিনের যে এই যে প্রচেষ্টা যেটা অ্যান্টি ড্রাগ মুভমেন্ট সেটা সার্থকতা আসবে বলে আমি মনে করি। তো আজকের সম্মানিত যারা পুর কমিশনাররা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমি ভাবি যে আপনাদের সকলের মানে সম্পূর্ণ সহযোগিতায় এই টুর্নামেন্টটা একটা সাকসেস রূপ নেবে। বিভিন্ন সমাচার নেতৃত্ব ছোট সা বিরাম। রাধা বল্লভ জুয়েলার্স নরসিংতলা শিলচর, দক্ষ কারিগরির গৌরবের পঞ্চাশতম বর্ষ। পঞ্চাশতম বর্ষ উপলক্ষে রাধা বল্লভ জুয়েলার্স এবারে ধনতেরসে গ্রাহক তথা ক্রেতাদের জন্য নিয়ে এলো ধামাকা অফার। পঞ্চাশতম বর্ষ উপলক্ষে মহা ধামাকা অফারে থাকছে এক লাখ টাকার নিচে কেনাকাটা করলে মজুরিতে 50% ছাড়, সেই সঙ্গে এক লাখ টাকার উপরে কেনাকাটা করলে থাকছে 3,101 টাকা ক্যাশব্যাক, সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার এবং 2,00,000 টাকার উপরে কেনাকাটায় 6,101 টাকা ক্যাশব্যাক, সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। তাই এবারের ধনতেরস তিথিকে আনন্দ উল্লাসে মাতিয়ে তুলতে আজই পদার্পণ করুন রাধা বল্লভ জুয়েলার্স নরসিংতলা শিলচর, গহনার অঙ্গীকার রাধা বল্লভ জুয়েলার্স। যোগাযোগ 9435174213-86385-53157 এবং 6001654974। দীপাবলি এবং ধনতেরস তিথিকে আরও মজিয়ে তুলতে আজই পদার্পণ করুন রাধা বল্লভ জুয়েলার্স নরসিংতলা শিলচর, গহনার এক অনবদ্য অঙ্গীকার। শারদ উৎসবে বরাকবাসী জনগণকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানায় চৌধুরী টেক্সটাইলস ফাটক বাজার শিলচর। এবারের পুজোয় চৌধুরী টেক্সটাইলস নিয়ে এলো বাম্পার অফার। দশমী, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে 5,000 টাকার কেনাকাটা করলে গ্রাহকরা পাচ্ছেন একটি কুপন। এই কুপনে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে স্কুটি, দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে এলসিডি টিভি, তৃতীয় পুরস্কার হিসাবে রয়েছে ফ্রিজ, চতুর্থ পুরস্কার হিসাবে রয়েছে সেলাই মেশিন এবং পঞ্চম পুরস্কার হিসাবে রয়েছে গ্যাস স্টোভ। ডাবল ধামাকা অফার 2022-এ গ্রাহকরা পাচ্ছেন 20,000 টাকার কেনাকাটা করলে আকর্ষণীয় গিফট। খেলা হবে ছট পূজার পরে, তাই দুর্গাপুজোর আনন্দ উৎসবকে আরও রঙিন করে তুলতে মন মাতানো আকর্ষণীয় পোশাকের জন্য আজই পদার্পণ করুন চৌধুরী টেক্সটাইলস ফাটক বাজার শিলচর, গলি নম্বর 2 শিলচর সদর থানার নিকটে। हिंदू एडवोकेट फोरम के कार्यकर्ताओं द्वारा एफ के जे जी पी संगठन को रद्द किए जाने के साथ साथ सदस्यों को गिरफ्तार किए जाने के मांग पर एक स्मारक पत्र शिलचर के जिला उपायुक्त कार्यालय के सामने कछार के जिला उपायुक्त को प्रदान किया गया। इस स्मारक लिपि में स्वराष्ट्र मंत्री अमित शाह, असम के मुख्यमंत्री डॉक्टर हिमंत बिस्वा सरमा को भी स्मारक लिपि प्रदान किया गया है। हिंदू एडवोकेट फोरम के कार्यकर्ता रत्नदीप पाल, सम्राट दत्त, रत्नाकुर भट्टाचार्य, नारगिस भौमिक और दूसरे कार्यकर्ताओं की मौजूदगी में अतिरिक्त जिला उपायुक्त दीपक दिजुम को स्मारक पत्र प्रदान कर जल्द से जल्द कार्रवाई की जाने के लिए अपील किया गया। सूत्र के अनुसार शिलोंग क्षेत्र में हाल ही में हुए हिंसा के वारदात से जुड़े एफ के जे जी पी संगठन के सदस्यों की गिरफ्तार कर उन्हें शास्ति प्रदान किए जाने का मांग किया जा रहा है। साथ ही संगठन को रद्द किए जाने का अपील भी किया जा रहा है। साथ ही पूरे मामले की निष्पक्ष तदंत के आधार पर एनआईए को पूरे छानबीन तथा जांच की प्रक्रिया प्रदान किए जाने का मांग
एडवोकेट फोरम के कार्यकर्ताओं ने किया। অমিত শাহ এবং আমরা হিমন্ত বিশ্ব শর্মা এবং আমরা আশা করি যে এই জিনিসটা তারা থেকে ফসবো এবং তারাও খুব সুন্দরভাবে আমরা যে ম্যান্ডামটা নিয়েছে এবং প্রেসিডেন্ট দিয়েছে যে ভবিষ্যতে তারা এই জিনিসটা নিয়ে খুব আনন্দিত। কালীগড়া বিধানসভা কেন্দ্র কে রাজা টিলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র মে পহলি বার এক সন্তান নে জন্মগ্রহণ কিয়া আর ইস ক্ষেত্র মে পহলি বার बच्चे के जन्म होने पर लोगों में खुशी की माहौल देखने को मिली। भारत बांग्लादेश सीमावर्ती इलाके के प्राय 50 गांव में इस क्षेत्र में पहली बार एक इतिहास सृष्टि हुआ है जिसके चलते लोगों में खुशी की माहौल है। राजा टीला प्राथमिक अस्पताल में पहली बार एक बच्चे का जन्म हुआ और पूर्णता रूप से सरकारी तौर पर इस अस्पताल को अनुष्ठानिक तौर पर लागू कर दिया गया है और इस अस्पताल के संचालन में असम सरकार की सहायता से चिकित्सक व कर्मचारी जुटे हुए हैं। प्रसूति विभाग चालू होने पर लोगों में काफी उत्साह के माहौल है। सोमवार के दिन काटीगुड़ा के विधायक खलीलुद्दीन मजुमदार, जिला परिषद सदस्य तथा प्राथमिक स्वास्थ्य केंद्र के चेयरमैन असीम दत्त, अस्पताल के इंचार्ज डॉक्टर माफरूजा बेगम की मौजूदगी में माँ और बच्चे को छोड़ दिया गया। उन्हें उपहार सामग्री तथा पुरस्कार भी प्रदान किया गया, साथ ही उन्हें गमछा प्रदान कर सम्मानित भी किया गया। মডেল হসপিটাল আরো আমরা খালাইন হসপিটাল লাগিয়ে দেখা গেছে বিভিন্ন এক্সপ্লেনেশন এবং কেন আপনারা বর্তমানে আপনারা দুটো আবারও শুরু হয়েছে মডেল হসপিটাল। এটাও যেটা আপনার যখন আপনার সমষ্টির মাঝে গতদিন আমরা গার্জেন মিনিস্টার আলোচনা হয়েছে এবং মিটিং হয়েছে দেখা গেছে খাসার ডিস্ট্রিক্টের মাঝে কিন্তু আমাদের খাটিগুলা মডেল হসপিটাল এবং সুন্দর একটা হসপিটাল যেমন স্টেট ডিস্ট্রিক্ট লেভেলে একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন অপারেশন ঠিক আছে কিন্তু জেনারেল করতে সমষ্টি যেটা হয় সমষ্টির মধ্যে দেখা যায় গার্জেন মিনিস্টারের পেছন দিচ্ছে আমরাও নিজেরও ভাল লাগছে যে দুইটা অপারেশন আমরা খাটিগুলা মডেল হসপিটাল তো সবে চাইছেন গার্জেন মিনিস্টার থেকে জেনারেল ডিপার্টমেন্টের সবাই চাইছেন যে আমরা সমষ্টির মধ্যে খাটিগুলার ক্ষমতা কম হয়েছে এবং খাটিগুলা অপারেশন হয়েছে আমরা চাইব এই রাজা টিলা হসপিটালও আরও বিভিন্ন উন্নত আর কীভাবে ডেভেলপ করা আপনার লাগে আমরাও যোগাযোগ রাখবো আর আমরা যেমন সরকারের তরফ পার্টির পক্ষ থেকে আমরা জেলা পরিষদ আসুন চেয়ারম্যান হিসাবে আপনার আরও দাবি বিভিন্ন ধরনের দাবো তার থেকে 100% হসপিটাল এমন এক জিনিস কোনো রাজনীতিক ম্যাটার নাই এটা সবাই সহযোগিতা করতাম কারণ ব্যক্তিগত ধরনের কিছু নেই। উত্তর গণিমধ্যে বিধায়ক কমলাকে দেবপুরকে আসতে হাল ই মেঘালয় রাজ্য মে গ্যার उपजाति समुदाय के लोगों के ऊपर हमले के विरुद्ध में तीव्र प्रतिक्रिया व्यक्त किया है। मेघालय के मुख्यमंत्री तथा पुलिस प्रशासन से मुलाकात कर उन्होंने इस संदर्भ में अहम कदम उठाने के लिए मांग रखा। साथ ही गैर मिजो समुदाय के लोगों को सुरक्षा प्रदान किए जाने के साथ साथ मुद्दे पर कड़ी कार्रवाई किए जाने का मांग किया। इस दिन के इस कार्यक्रम को लेकर গত 29 তারিখ ছাত্র সংগঠন দ্বারা আয়োজিত এখানে বিশেষ করে ভ্যাকেন্ট পোস্টগুলো ফিল আপ করার জন্য যে আন্দোলন হয়েছিল
এবং সেই পরবর্তীকালে যেটা দেখতে পারলাম যে ইনোসেন্ট মানুষদেরকে যেভাবে প্রহার করা হলো সে নিয়ে ডিজিপি বিষ্ণুর সঙ্গে এখন দেখা করো এবং সেটা আগের থেকে দেখা যাচ্ছে, বিশেষ করে কোনো ঘটনা হলে সেই নন টেবল পিপুলদেরকে মারামারি করা, সেই একটা সোশ্যাল মিডিয়া যখন দেখলাম তখন ডিজিপির সঙ্গে যোগাযোগ করলাম। উনি বললেন যে ইনি ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়েছে কয়েকজনের নাম, একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং উনি অ্যাসুরেন্স দিলাম আমাদেরকে সেটা নিয়ে চিন্তা করতে হবে না। এবং আমাদের মেমোরেন্ডাম ওনাকে একটা দাখিল করলাম এবং সেই মেমোরেন্ডামে বললাম যে এখানে বিশেষ করে মানুষদের নিরাপত্তা, অর্থাৎ মানুষরা যদি সুস্থ এবং সুন্দরভাবে বাস করতে পারে এবং চলাচলিত প্রথমত সবাই সব কোনো ঘটনা হলেই যে দেখা যায় যে দোকানপাট বন্ধ, সেই একটা মানসিকতা। এবং বিশেষ করে আমি যদি দেখি তাহলে দেখতে পারি যে মেঘালয়ের মেইন ইকোনমি বেস করছে আপনার ট্যুরিজম উপর। সেই ট্যুরিজম আসাম থেকে বলুন, ওয়েস্ট বেঙ্গল থেকে বলুন, বিভিন্ন রাজ্য থেকে ট্যুরিজম এখানে আসে এবং ইকোনমি জেনারেট হয়। সেই মর্মে একটা জিনিস চিন্তা করতে হয়, যদি ইকোনমি জেনারেট করতে হয়, ইকোনমির অবস্থা যদি ভালো করতে হয় যদি, তাহলে ট্যুরিজমকে আরও এগিয়ে নিতে হবে। এবং সেই যদি এরকম পরিবেশ সৃষ্টি করা হয় যদি ট্যুরিজমটা দিয়ে বা এটা জয়েন করবে ইকোনমিক পজিশনটা মেঘালয় গভর্নমেন্টের ডিটুইট করবে। সে নিয়ে মেঘালয় গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছি, রাজ্যপালকে চিঠি লিখেছি, আমি হোম মিনিস্টারকে লিখেছি, প্রধানমন্ত্রীকে লিখেছি, যাতে এখানে যাতে সুষ্ঠু পরিবেশ, সুন্দর পরিবেশ, যাতে প্রত্যেকটা জাতি জনগোষ্ঠীর মানুষ যাতে একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশের মাধ্যমে জীবনযাপন করতে পারে, সেই নিয়ে ডিজিপির সঙ্গে যোগাযোগ করে এবং ইতিমধ্যে উনি অ্যাসুরেন্স দিয়েছেন পাঁচজনকে আইডেন্টিফাই করা হয়েছে, একজনকে ধরা হয়েছে এবং বাকিগুলোকে ইতিমধ্যে ধরা হবে এবং ভবিষ্যতে যাতে এরকম না হয় তার জন্য ডিজিপির সঙ্গে কথা বলে এবং ডিজিপি উনি আমাদের আসামে ছিলেন, আইজিপি ছিলেন, ওনার সঙ্গে একটা সম্পর্ক কথা আসলাম এবং ওনাকে সেই কথাগুলি বললাম। ইতিমধ্যে উনি আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছেন সেটা নিয়ে চিন্তা করতে হবে না, উনি কালকের ভিতরে সেটা মোটামুটি ইমিডিয়েট উনি ব্যবস্থা নিচ্ছেন। মূল্যবৃদ্ধিকে মিউজিয়াম তৈয়ার কর মিয়া মিউজিয়াম বিতর্ক এক অলগ দিশা দিয়া গছাড়কে ইলা হুয়া কংগ্রেস কার্যকর্তাও নে। এই দিন জেলা কংগ্রেস কার্যালয় মে এই সন্দর্ভ মে এক প্রদর্শনী কা আয়োজন কিয়া গিয়া, জিসমে মূল্যবৃদ্ধি কা মিউজিয়াম লোগো কো দর্শা গিয়া। পত্রকারো কে সাথ বাতচিত কে দৌরান জেলা কংগ্রেস কে ইউয়া শাখা কে কার্যকর্তাও নে বিস্তারিত তথ্য ভি উজাগর কিয়ে। শুনে গেলে নিয়ে বস দেখনে গেলে আমি প্রথমে ধন্যবাদ জানাই শিলচর জেলা যুব কংগ্রেসের সভাপতি সহ সব কর্মকর্তাদেরকে। উনি আমাদের সামনে একটা আয়না নিয়ে আসলেন যে আজকের দিনের যেটা বাস্তব চিত্র, সমাজে বিভিন্ন ধর্মের নামে, ভাষার নামে, জাতির নামে বিভিন্ন সময় বিভ্রান্তকর পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে, এটা পরিকল্পিত নাটক, কিন্তু যেটা বাস্তব সমস্যা হয়েছে। আমরা 2014 সালে শুনেছিলাম বহু তুয়ে মেঙ্গাই কি মার আপকি বার মোদি সরকার, কিন্তু এর বাস্তব ঠিক উল্টা চিত্র। আমার ইতিমধ্যে জেলা যুব কংগ্রেসের সভাপতি বলেছেন যে 2014 সালে যে জিনিসের যে দাম ছিল আজকে কতটুকু হয়েছে, এবং আমরা মনে করি বা আশঙ্কা করছি অদূর ভবিষ্যতে, বেশি দিন নয়, এই সব জিনিস আমরা মিউজিয়ামে আমরা দেখতে পাবো। আমরা সরকারকে অনুরোধ করব যে কোনো ব্যাপারে বিভ্রান্ত সৃষ্টি না করে মানুষের যে মূল সমস্যা দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকার সমস্যা, এইসব জিনিস নিয়ে কাজ করার জন্য, যাহাতে মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। এখানে অন্য আজকে যুব কংগ্রেসের দ্বারা আয়োজিত মূল্যবৃদ্ধি মিউজিয়াম আমরা শুরু করেছি, কেননা আমরা বিগত দিনে দেখেছি কিবা অন্য অন্য জিনিস নিয়ে আলোচনা, কী মিউজিয়ামতে কিবা মিউজিয়াম, আমরা ওগুলা মিউজিয়ামে না গিয়ে জনগণকে আমরা বলতে চাই যে আপনারা অন্য কোনো মানে বিভ্রান্তিত পড়বেন না, কারণ আমাদের যে আসামের সরকার মানুষকে বিভ্রান্তি করার জন্যই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা লাইভ আজকে একটা মিউজিয়ামের তৈরি করেছি দ্রব্য মূল্যবৃদ্ধির উপরে,
ওই মিউজিয়ামের ওইটাই কারণ হলো যে বিগত দিনে আমরা দেখেছি যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, যেভাবে হ্রাস পেয়েছে জিনিসগুলার। আজকে আমুলতাজার লিটারই বলুন, 2014 ছিল 52 টাকা লিটার, আজকে দেখেছি এটা 70 টাকা লিটার হয়ে যাচ্ছে। এরকম আলু বলুন, টমেটো বলুন, এ জায়গায় আমরা অনেকগুলো জিনিস রেখেছি যেটা একদিন এরকম হবে যে এটা ছুনা মানা হ্যাঁ ডোন্ট টাচ, মিউজিয়ামে যেরকম লেখা থাকে ওইগুলা মানুষ গরিবরা ওগুলা জিনিস কিনে খেতে পারবে না, কিন্তু এটা দেখার জন্য মিউজিয়াম তৈরি করতে হবে বা আগামী দিনে ভারতে। তো তাই এটা একটা লাইভ আমরা পারফরমেন্স আজকে করেছি, আর মানুষদেরকে বলবো, আমরা আগ্রহ করবো যে আমরা কংগ্রেস অফিসে এসে এই মিউজিয়ামটা ও মানে অনুভব করুক, যেটা ভবিষ্যতে এরকম হতে পারে। কারণ কি, আমরা দেখেছি ফুলকপি বলেন, আটা বলেন, কেজি 22 টাকা ছিল, আজকে 40 টাকা, আজকে তেলের লিটার বলুন আমরা 80 টাকা 70 টাকা ছিল, আজকে 200 টাকার উপরে পার হয়ে গেছে। তো বিজলি বিভাগ কি ওর সে গৈর জিম্মেদারানা ইলেকট্রিক বিল লোক কো থোপে জানে পর অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন কি ওর সে এক স্মারক পত্র এপিজিসি কে জেনারেল ম্যানেজার কো প্রদান কিয়া গিয়া। স্মারক পত্র প্রদান কে জানে দৌরান কাঠা জেলা শাখা সভাপতি মোহাম্মদ নাথ, সহসভাপতি চম্পালাল দাস, জেলা সম্পাদক অঞ্জন চন্দ, কার্যকারী কমিটি কে সদস্য লুৎফুর রহমান বড়ভিয়া, খাদিজা বেগম লস্কর ও দূসরে বরিষ্ঠ কার্যকর্তাগণ ভি মৌজুদ থে। समाचारों के अंत में बराक वार्ता की सुर्खियां एक बार फिर। करीमगंज जिले के शिवबाड़ी रोड क्षेत्र में स्थित शिव मंदिर में हुई चोरी की वारदात, लगभग 20,000 रुपए उड़ा ले गए चोर गिरोह। धोलाई विधानसभा क्षेत्र के लालापुर क्षेत्र में लालापुर पुलिस ने जब्त किया लगभग 50 रुपए यूरिया सर, गिरफ्तार किया नियासुद्दीन लश्कर नाम के 30 वर्षीय तस्कर। कोया चाय बागान में विध्वंसी अग्निकांड के चलते रात का डेर बना डिप्टी मैनेजर का बंगला, इलाके में छाए आतंकी माहौल। आने वाले 7 नवंबर से 10 नवंबर तक युवा समाज को नशे से परे रखने के प्रयास में आयोजित होगा एमएलए का फुटबॉल प्रतियोगिता, पत्रकार समिति ने दिया गया विस्तार जानकारी। हिंदू एडवोकेट फोरम के कार्यकर्ताओं को दुख से FKJGP संगठन को रद्द किए जाने के मांग पर तथा कार्यकर्ताओं को गिरफ्तार के मांग पर कछार के जिला उपायुक्त को दिया गया स्मारक। अब तक की बराक वार्ता में बस इतना ही, नमस्कार।